দেখেন হাওরের যে ভ্রমণ সেটা শুরু হয়ে গেছে। কিশোরগঞ্জের সবচেয়ে ঐতিহ্যবাহী যে বিষয় সেটা হচ্ছে যে ইটনা মিঠাময় চট্টগ্রামের যে নিকির হাওর, এইটা দেখতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভ্রমণ পিপাসু লোকগুলো চলে আসে, যেটার জন্য এইখানে এবং এইখানের যে প্রশাসনের যারা কর্মকর্তা আছে তারা এখানে সুন্দরভাবে নিরাপত্তা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা আসবেন, কিশোরগঞ্জ ভ্রমণ করবেন, দেখবেন এবং হাওরগুলো দেখেন। আমরা আজকে বের হয়েছি কিশোরগঞ্জ অগ্রণী ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, যেইখানে সামনে আছে আমাদের আরও দুইজন